টুকরো টুকরো করে দিচ্ছিস তুই? দুটো করে দি দে দিয়ে বাজে বেটা ছিলে। একটু খেয়ে নিল। তুই কি তোর মতো ভাবছিস ওকে? ও গপ গপ করে খায়, তুই তো ওর মতো মুখে টিপলি করে রাখে না, তুই গপ গপ করে দে ওকে। ওই এই খেয়ে নিচ্ছে, ও খেতে পারছে না তাই ও খুব এরকম আছে, সবার খাবারটা খেয়ে নেওয়া পার্টি, কাউকে দেবে না, হেভি হিংসুটে আছে ও। তাড়াতাড়ি তাড়াতাড়ি ও একটা গপাট করে মুখে ঢুকিয়ে নেবে। দিচ্ছি তো ভুলভাল, আমি দিয়ে দিচ্ছি, দেখ কি সুন্দর খাবে।